most beautiful place in Arunachal Pradesh. Hey guys, hello and welcome back to my YouTube channel WB99 Rider। আর আজ আমার অরুণাচলের তৃতীয় দিন। আমরা প্রথম দিন আসাম বঙ্গাইগাঁও থেকে ডাইরেক্ট কারাক্তাং এসেছিলাম। ওই দিন আমাদের প্ল্যানিং ছিল দিরাঙে এসে থাকার, কিন্তু ওয়েদার খারাপ হওয়ার কারণে আমরা কারাক্তাংয়ে স্টে করে গেছিলাম। তারপরের দিন আমরা সিলাবাস হয়ে একটু রাত হয়ে গেছিলো, কিন্তু তাওয়াংয়ে এসেছিলাম। আর সিলাবাসে তো অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, সেই ভিডিও আমার ছাড়া আছে, চেক আউট করে নিও, কারণ সিলেবাসের ওয়েদার মারাত্মক খারাপ ছিল। আর সেখান থেকে তাওয়াংয়ে আসলাম। পরের দিন আমরা পারমিশন করলাম এবং তাওয়াং সিটিটা ঘুরলাম। তারপরের দিন আমরা বুমলা পাস সাঙ্গেস্টার লেক করলাম, সেখানেও ওয়েদার খুব খারাপ ছিল। আর আজ আমরা তাওয়াং থেকে যাচ্ছি সিলেবাসের দিকে, আবার মানে বাড়ির দিকে। তার মাঝখানে একটি ভিডিও দেখলাম অরুণাচলে জাং ওয়াটারফলস। এখন আমি জাং দিয়েই যাচ্ছি, ডিসাইড করেছি অরুণাচলে এসেছি যখন, চলে যাওয়ার আগে জাং ওয়াটারফলস করেই যাব। আর আমার ঠিক সামনে দেখো জাং ওয়াটারফলস, যেটা খুব বিউটিফুল একটা ওয়াটারফলস অরুণাচলের। মানে আমি জাস্ট গুগলে কিছু ফটো দেখেছিলাম, আর বাসিরদা আমাকে দেখিয়েছিল, বলছিল যে এই ওয়াটারফলসটা অরুণাচলে খুব সুন্দর, গেলে খুব সুন্দর লাগবে। এবং ওয়াটারফলসটা সত্যি খুব সুন্দর দেখাচ্ছিল। গুগল ফটো আর কিছু ইউটিউবে ব্লগ দেখেছিলাম, দারুণ লাগলো। বাকিরা চলে গেছে, আমি আর বসিরদা আর সুরজিৎদা আছে আমাদের সঙ্গে। আমরা তিনজনই জাস্ট যাচ্ছি জাং ওয়াটারফলসে। আর জাংকে তো একটু অফরোড ছিল, রাস্তার কাজ যদিও হচ্ছে। চলো জাং ওয়াটারফলস এখান থেকে দেখা যাবে, ওই যে সামনে। জাস্ট অসম, দূর থেকে যা লাগছে কি বলবো, কাছে গিয়েই দেখি। নিচে নামতে হবে মনে হয়, আমার সামনে বসিরদা আছে। এখন আমরা ফাইনালি দাঁড়িয়ে আছি জাং ওয়াটারফলসে। আর জাং ওয়াটারফলসটা এতটাই বিউটিফুল যেটা অরুণাচল প্রদেশের সব থেকে আমার বেস্ট লেগেছে, সব থেকে ভালো লেগেছে এই জাং ওয়াটারফলস। মানে কী বলবো, জাস্ট মানে ওয়াটারফলসটা এত মারাত্মক সুন্দর, মানে ভয়ানক সুন্দর, অসাধারণ। আর নীল আকাশ, চারিদিকে পাহাড় আর পাহাড়, মানে এপাশে পাহাড় ওপাশে পাহাড়, মাঝখান দিয়ে একটা নদী বয়ে গেছে। জাস্ট কী বলবো, এই জায়গাটা আমার পুরো মন ভরিয়ে দিয়েছে। অরুণাচল থেকে ফেরার পর যে এত সুন্দর জায়গা অরুণাচল প্রদেশ থেকে গিফট পাবো ভাবতেও পারিনি। পাহাড়গুলো এত সুন্দরভাবে সাজানো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম ভিডিও আমি আরও বানাবো, আরও সুন্দর সুন্দর জায়গায় যাবো, আরও অ্যাডভেঞ্চার করবো। আর অরুণাচলের আগের পর্বগুলো যদি না দেখে থাকেন তো প্রিভিয়াস ভিডিওটি চেক আউট করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে রাখবেন, কারণ নোটিফিকেশান পেয়ে যাবেন ভিডিও ছাড়ার আগেই। আর যদি আপনাদের ওই ওয়াটারফলসটা জাং ওয়াটারফলসটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন।